আজকে ডে অফের সকালবেলায় ঘুম ভেঙে যায় অ্যাজ ইউজুয়াল, অভ্যাস হয়ে গেছে না। তো একটা ছোটো স্টোরি শেয়ার করছি রথের দিনের। কালকে রথ ছিল, ছোটোবেলায় সত্যি দিনটা কতই না ভালো ছিল না, কত এনজয় করতাম পুরনো সেই দিনগুলো। কালারিং কাগজ দিয়ে না রথটাকে সাজাতাম, পুরনো রথটাকে, যাতে আবার নতুন লাগে। বাট এই 25 সালে রথ কি সেটা বুঝতেই পারলাম না। তাই ভাবছি ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে জীবনটা কতটা কতটা চেঞ্জ হয়ে গেছে। আগে ওই জিলেপি খেতাম, ওই রথে যা টাকা উঠতো, ওটাই একটা মানে বিশাল মজা ছিল। আর এখন এখন তো আনন্দটা ফিলই করতে পারি না। হ্যাঁ, মনে হয় সত্যি বলি, ছোটোবেলায় ফিরতে পারলে বলতাম আর কখনো বড় হব না। অনেক শিক্ষা হয়েছে এইখানে, বয়সটা থামিয়ে দাও না বাবু। কাশ যদি এটা সত্যিই হতো, বলতে পারতাম। আর কিছু করার নেই, এটাই লাইফ। এই ছাদে ঘুরে ঘুরে তাই ভাবছি, দেখছি ছাদে আমার আলাদাই সবসময় ভালো লাগে নেচারে ওয়াক করতে, ঘুরতে। তো সকাল হলেই ঘুম ভেঙে গেলে ছুটির দিন আমি এরকমই ছাদে ঘুরি, একা একাই টাইম স্পেন্ড করি, ভাল লাগে। তাই একটা ছোট্ট স্টোরি শেয়ার করলাম।